So ladies and gentlemen, welcome to the camera guys. Yeah, today is the very big day for me. And guys, yeah, long time no see. I mean no video. Just because no money, no video guys. Today money coming, salary credit, new video is here. So আজকে guys, today very special day for me because আজকে একটা মানে কি বলবো মাইলস্টোন কমপ্লিট হচ্ছে আমার মানে GoPro যেটা সবাই জানো আর কি অ্যাকশন ক্যামেরা GoPro তো সেটা আজকে নিতে চলেছি so I'm not single guys I'm not go alone I'm go with the Uttam da because Uttam da have already GoPro and is have experience you know experience holder মানুষ তো সামনে গিয়ে গাইস উত্তমদার সাথে দেখা করব আমরা উত্তমদার সাথে দেখা করে আমরা একসাথে যাব সেই শপে গাইস I'm very excited guys so let's go let's unboxing let's today GoPro mission guys brother So right now I am the Uttamda room তোমরা দেখতেই পাচ্ছ একটু নোংরা আছে গাইস প্লিজ বি অ্যাডজাস্ট হিয়ার দ্য উত্তমদা বুঝতেই পারছো দিন কাটে দিন খায় তাই এই অবস্থা বাট ডোন্ট ওয়ারি সো ফাইনালি অ্যাট দ্য স্টোর গাইস অনেক স্যাক্রিফাইস করার পর এখানে আসা অ্যান্ড গাইস দেখতেই পাচ্ছ পিছন দিকে গোটাটা হচ্ছে স্টোর অ্যান্ড সব থেকে বড় ব্যাপার হলো গাইস অনেক দিনের এটা একটা স্বপ্ন ছিল যে ফাইনালি এটা মানে ড্রিমস কামস ট্রু এটা হতে চলেছে আর হেয়ার আওয়ার উত্তমদা You can see your brother. Hello brother. Say hi. Guys, finally all bill, মানে পুরো সব bill deal সব complete, all payment done. And finally, right now we are ready to go to unboxing our GoPro Hero 9. Ready? Uttamda? That is guys, that is. Finally, Hero 9 টা নেওয়া হচ্ছে অনেক কষ্টের পরে. चल good कैसा लगा बॉस ভালো খুব ভালো নাকি ভালো অসাধারণ লাগছে বটে তো এই যে এখন যে রেকর্ডিংটা হচ্ছে এটা হলো আমাদের GoPro Hero 9 দিয়ে রেকর্ডিং হচ্ছে আর এই যে আমাদের ব্যাংলিশ বয় একটাই সুবিধা যে সামনে যে ফ্রন্ট স্ক্রিন যে সেলফ ক্যাম করছে সে দেখতে পাচ্ছে একদম তাই তো না সামনেও ডিসপ্লে পিছনেও ডিসপ্লে সেক্ষেত্রে সুবিধা হয় যে পিছন থেকে ব্লগিং করার তো ছেলেবেলে ফার্স্ট টাইম GoPro নিয়েছে মানে মন ভিতরে খুশি এবং উত্তোলা হয়ে পড়ছে আর কি ফাইনালি তো ব্যাপারটা কী হলো মানে এখন এটা চলবে যে ভয়েস টেস্টিং যে ভয়েসটা কেমন আসে ক্লিয়ারলি আসে কিনা মানে এই একটু কনফিউজ করছি যে ভয়েসটা কতটা ক্লিয়ার আসবে তাই তো একদম তো আমরা এখন জাস্ট Hero 9 কিনে এখন Hero 9 মানে আগে ছিল ফোন থেকে কনভার্ট হয়ে এখন ডাইরেক্টলি GoPro Hero 9 ভাই মানে এখন আলাদাই কোয়ালিটির একটা ভিডিও আছে কি বলিস আর যদি গায়ে আর একটু সাকসেস হয়ে গেলাম তাহলে যেটা দিয়ে চাঁদকে জুম করে সেটা দিয়ে ওই ক্যামেরাটাই লাগবে আমার তো আমরা এখন যাচ্ছি এটা হলো তোমার রাজমহল রোড আর রাজমহল রোড হয়ে যাবে কোথাও রূপকথা সিনেমা হল তোমার এটা এমনি স্টাইল আছে আচ্ছা ব্যাপারটা কী হলো তো এই জিনিসটা অনেক তো আমরা ব্যাপারটা কী হলো আমরা পড়ে গেছিলাম হচ্ছে এই যে রেড সিগনালে বাট এখন হয়েছে গ্রিন তো ব্যাপারটা খুব ভালো আজব মাদার ইন্ডিয়া সব রেকর্ড হয়েছে হ্যাঁ রেকর্ড হয়েছে ছোট্ট জিনিস ছোট্ট ক্যামেরা ছোট্ট ভালোবাসা মানে এটা হলো আমার ছোট্ট ভালোবাসা বড় ভালোবাসা কিন্তু ক্যামেরাটা ছোট হতে পারে মানে ভালোবাসাটা বড় বাট ক্যামেরাটা ছোট তাই আমরা যাচ্ছি বিরিয়ানি খেতে কারণ আমাদের যে ব্যাংলিশ বই আছে সে এখন খাবে আমাদেরকে বিরিয়ানি হায়দ্রাবাদের বিরিয়ানি আর পিছনে সামনে দেখছো বিশাল বড় লাইন মধুমাক্ষির মতো ভিড় ও দাদা তো বিরিয়ানি প্যাকেট So this vlog is ended here guys and lots of vlog coming guys lots of beautiful vlog coming stay tuned see you on the next video